তো দুটো কালারের মধ্যে কোন কালারটা সবচেয়ে বেস্ট? মার্কার কালার ভার্সন ক্রিয়ন কালার সবথেকে বেস্ট ক্রিয়ন কালার। না না, কেস পেন কালার বেস্ট। তাহলে চল টেস্ট করি। ঠিক আছে। এরপরে এটা টেস্ট করার জন্য আর্ট পেপার লাগিয়ে অ্যাপেলের লোগো বানাতে শুরু করে দিলাম। কিছু মিনিটের মধ্যে আমাদের অ্যাপেলের লোগো বানানো কমপ্লিট। চলো এবার রং করতে হবে। সবার প্রথমে ক্রিয়ন কালার। ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে অ্যাপেলের লোগোতে রং করতে শুরু করে দিলাম। দেখতে দেখতে কমপ্লিট। ঠিক আছে, এবার কেস পেন কালার। ওরে বাবা, একই স্পিরিট। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা কি আল্লাহ তাআলার এই ঘরটিকে ভালোবাসো নাকি এই মন্দির ঘরটিকে ভালোবাসো? যদি আল্লাহ তাআলার এই ঘরটিকে ভালোবেসে থাকো তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে লিখে দিও আই লাভ ইউ আল্লাহ। আর যদি না করো আমি বুঝে যাবো তোমরা মন্দির ঘরটিকে ভালোবাসো। বন্ধন বলছে 1 মিনিটে আমি কমপ্লিট করব। দেখো 1 মিনিটে অবশ্য পারিনি, রংটা কমপ্লিট করতে 10 মিনিট লেগেছে। যাই হোক, দুটো কালারের মধ্যে কোন কালারটা সবার থেকে ঠিক বেস্ট আছে, সেটা তোমরা কমেন্টে বলবে।